গুড আফটারনুন ফ্যামিলি। আজকে ট্রেনে আমাদের সেকেন্ড ডে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে ঠিক করলাম যে চলো একটা সিনেমা দেখা যাক সবাই একসঙ্গে, এতে করে সময়টাও কেটে যাবে আর আমাদের বোর ফিলও হবে না। তো সেই জন্য পাবলিক ডিমান্ড হলো মিশন মজনু। পাবলিক ডিমান্ডে আমরা এই সিনেমাটা দেখতে বসলাম। একটা দেশের উপরে সিনেমা, সিদ্ধার্থ মালহোত্রা তার সঙ্গে রশ্মিকা রয়েছে। তো দুজনের, আর আমার একে খুব ভালো লাগে সিদ্ধার্থকে, বিশেষ করে শেরশার পর থেকে। তো যাই হোক, চলো আমরা একটু এই সিনেমাটা দেখে নিই। আর সবাই মিলে একসাথে বেশ বসেছি, একটা মাল্টিপ্লেক্স ফিলিংস দিচ্ছে চারপাশটা দেখে। ইভেন আমাদের সাথে আমরা ছাড়াও ওই দেখো যে উপরে যিনি শুয়ে আছেন উনি অন্য একজন, উনিও কিন্তু বেশ ইন্টারেস্ট নিয়ে সিনেমাটা দেখছে। তো যাই হোক, সবাই মিলে সিনেমাটা দেখে নি, তারপরে দেখা যাক। আর শুধু তো সিনেমা দেখা না, তার সঙ্গে সঙ্গে এরা এদের বাদরামও চালিয়ে যাচ্ছে। এবার তোরা চুপ কর। মাল্টিপ্লেক্স বানিয়ে নিয়ে তো সিনেমা দেখছি, আর তার সেই সঙ্গে সঙ্গে বিকেলও হয়ে গেছে। তো বেশ চা করছিল মনটা, আর সঙ্গে সঙ্গে চাওয়ালাও চলে এসেছে। তাই আমরা দেরি না করে একটু চা নিয়ে নিলাম, সবাই মিলে চা খেতে খেতে জমিয়ে সিনেমাটা দেখবো। সারাটা দুপুর আমাদের খুব ভালো কাটলো বলতে পারো। এটা মিশন মজনু ছিল না রে? আমরা এতক্ষণ মিশন মজনু দেখলাম, তোমরা তো দেখতেই পেলে। আর যেটা হয় দেশের উপর বই, খারাপ লাগার কোনো জায়গায় নেই। তো দারুণ ভাবে আমরা কাটালাম, পুরোপুরি মাল্টিপ্লেক্সে সিনেমা দেখার মতো একটা অ্যাম্বিয়েন্স হয়ে গেছিল। দুপাশে সব বসে হলের মতো অন্ধকার ক্রিয়েট করে, মাঝখানে তো দেখতেই পেলে একটু চাও খেলাম। তো এখন 6:30 বাজে, সিনেমা শেষ হলো, হল ভাঙলো বলতে পারো, যে লাইট ফাইট জ্বলে উঠেছে, এতক্ষণ সব অন্ধকার হয়েছিল। চলো এবার ওইদিকে রাজারা রয়েছে, আর এখানে তো সবাই ছিল না একসাথে, দেখেই তো তোমরা, দেখে আসি ওই দিকের খবরটা কি। বাকি আছে मेरा तो दीजिए आधा वाला मामू कोई खोला नहीं तो खोल। ना এখন আবার সেকেন্ড রাউন্ড চা খাওয়া চলছে। বলতে পারো ট্রেনে বসে থাকলে না সারাক্ষণই শুধু মনে হয় যেন কিছু খাই। আর এটা কিন্তু শুধু আমার একার সাথে না, আমি দেখেছি ম্যাক্সিমাম সবার সাথে এই ঘটনাটা ঘটে। জোয়ানের আমরা হাতে নিয়েই বসেছি, খাচ্ছি আর জোয়ান খাচ্ছি। এতক্ষণ একটা পারফেক্ট চা খাওয়ার অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে, পারফেক্ট টি টাইম। কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা। সিঁড়িতে গেলে আরো কম, সিঁড়িতে গেলে কষ্ট হয়ে যাবে। সিঙ্গারার সাইজ গুলো লুধিয়ানার ফেমাস বড় বড় দেখো সিঙ্গারা, আর তার সঙ্গে সঙ্গে এদিকে দিয়েছে ভাজা লঙ্কা। উফ, দারুণ কম্বিনেশন। ভাই বল সিঙ্গারা লেলো, সিঙ্গারা লঙ্কা গুলো কোথায় গেল? লঙ্কা এর কাছে আছে না, টু মাচ ডিলিশিয়াস, টু মাচ আপনি ভাবতে পারবেন। এর ভেতরে পুরটা কিন্তু পুরো অন্যরকম একটা। ওরে বাবা, give me another chance, I wanna grow up once again.
लोगों के बोलने जो रिश्वत देना पापा ने सिखाया 99% मार्क्स लिख कर पड़ा पूरा पूरा बचपन चला गया बचपन तो गया जवानी गई Hey, some rain, give me another chance. Wanna grow up once again. Wanna grow up once again. Na na na. Yo খালি এই রিও বেশি হচ্ছে মোটামুটি এসব থেকে তোমরা বুঝতেই পারছো ট্রেনটা কিন্তু আমাদের কাছে রীতিমতো আমাদের ঘর হয়ে গেছে মনে হচ্ছে যেন আমরাই শুধু রয়েছি এর মধ্যে। আর সত্যি কথা বলতে এই এত বড় গ্রুপ না থাকলে পরে কোথা দিয়ে কিভাবে আমরা সময় কাটাতাম নিজেরাও জানি না। 2 দিন অনেকটা বড় ব্যাপার একটা ট্রেনের মধ্যে এইভাবে ট্রাভেল করা, একটা ছোট বাচ্চা নিয়ে তার মধ্যে আবার। কিন্তু আমরা এই 14 জন এত বাওয়াল করি যে কোথা থেকে 2 দিন কেটে গেল ধারণাও করা যায় না। ये मेरे साथ आया है कौशिक भाई, ये मेरा बड़ा भाई है राजा। এখন আমরা লখনऊ স্টেশনে मुस्कुराइए आप लखनऊ में हैं मुस्कुराइए आप लखनऊ में हैं आगे तो पूरा डायलॉग জাস্ট লখনউতে এখন আমরা নেমে মানে ট্রেন এসে দাঁড়িয়েছে, আমরা সবাই নেমে গেছি। মানে 14 জনের মধ্যে 1-2 আছে পাহারা দিতে, বাদ বাকি সব নেমে গেছি। একটু হাত পা ছাড়াতে হবে, নাহলে না রীতিমতো জং লেগে গেছে। আর ভেতরে যতই এসি থাক যাই থাক এতক্ষণ বসে একটা মানে কি বলে একটু গরম গরম লাগছিল, নেমে একটা চিল ওয়েদার, দারুণ লাগছে, দারুণ। হাত পা ছাড়িয়ে নিচ্ছি, জং ছাড়িয়ে নিচ্ছি। কোথাও লখনউ লেখা আছে এই ওটাই তো দেখ বরফটা কিছু করে নিয়ে আসবো, বোতলে করে বরফ নিয়ে আসবো। না আসবে না, अच्छा मामा थे ना पूछा ও গুসা ছিল হচ্ছে সেকেন্ড লোকটা, তারপরে পিছনে আচ্ছা তোমার কি গল্পের নামটা মনে আছে? এইসব হুটোপাটি করতে করতে মোটামুটি এখন 11:30 মতো বাজে, আর আমরা এখন ডিনার করতে বসে গেছি। তো সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি আর বুবাই বাকি আমরা একসাথে এক থালাতেই নিয়ে নিয়েছি। আর এই দেখো যেটা ছাড়া আমি পুরো অচল, আমি কিন্তু সাথে করে আমার নুনটা ঠিক ক্যারি করে নিয়ে এসেছি, কারণ খেতে বসলে আমার সবার আগে নুন লাগে। আর ওই যে সিঙ্গারা খেয়েছিলাম না বিকেলবেলা, দেখেছো তোমরা, সেই সিঙ্গারার লঙ্কাগুলো বাঁচিয়ে রেখেছিলাম কয়েকটা, খাবার সময় একটু আমাদের ঝাল ঝাল ব্যাপারটা হয়ে যাবে এতে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে চিকেন। তো আজকে রাতের ডিনারে আমাদের রয়েছে চিকেন, তার সঙ্গে ভাত আর রুটি। আর এটাও কিন্তু সেই মানে ভাইয়ের পরিচিত সেই দাদাই আমাদের জন্য পাঠিয়েছে। পুরো সব খাবারগুলো যেটা আমরা দুপুরে খেয়েছি, রাতে খাচ্ছি, বিকেলে খেয়েছি, সমস্ত টোটাল খাবারগুলোই ওই দাদাই পাঠিয়েছে। প্রত্যেকটা খাবারের কোয়ালিটি আর টেস্ট দুটোই কিন্তু এই গ্রেড। বিছানাটা কর বিট্টু, গুড নাইট। শুভ গুড নাইট। কই শুভ, কই টুকি? রিও গুড নাইট, টাটা। এদিকে এখন এরা বিছনা করছে দুজনে মিলে আমারটা। তো চলো, অনেক রাত হয়ে গেছে, এখন রাত্রি অলমোস্ট 11টা মতো বাজে, আমাদের সবাই ডিনার কমপ্লিট। এবার ওইদিকে দেখো পিছনে ওই যে বুনুরা, ওখান থেকে ওরা আবার হাত দেখাচ্ছে। যাই হোক, ওরা ওদিকে বিছানা করছে শোবে বলে, আর এদিকে আমার বিছানাটা এখন বিদিশা আর বুবাই দুজনে মিলে করে দিচ্ছে। বাদ বাকি সবার হয়ে গেছে, শুয়েও পড়েছে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে সকালবেলা আরেকটা টাটকা ব্লগ নিয়ে। কালকেও আমরা ট্রেনেই থাকছি, নামতে নামতে 2:30 বেজে যাবে, কারণ ট্রেন অলরেডি 2 ঘন্টা মতো লেট, 2 ঘন্টা 4 মিনিট। তো যদি রাত্রিবেলা জোরে টানতে পারে তাহলে ঠিক টাইমে, না হলে পরে 2:30 বেজে যাবে নামতে। দেন আমরা মানে জম্মুতে নেমে ওখান থেকে কাটরা যাচ্ছি। ফুল জার্নি তো তোমরা জানতেই পারবে অবভিয়াসলি। তো চলো স্টে টিউন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। গুড নাইট।